আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই শীতে আপনারা যারা ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন, তো আপনাদেরকে আজকে দেখাবো ওয়ালটনের টপ লোডিং ওয়াশিং মেশিন এবং এই ওয়াশিং মেশিনগুলোর বর্তমান দাম এবং এই ওয়াশিং মেশিনে আপনার কি কি অপারেটিং সিস্টেম থাকছে, তো সকল কিছুই বিস্তারিত একটু একটু করে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন তাহলে সকল কিছু বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যে ঢাকনাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম ঢাকনা। আর এই ওয়াশিং মেশিনটির মডেল হচ্ছে WWMTQM150। আর এই ওয়াশিং মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 15 কেজির মতো। আর এখন আমরা আপনার এই ওয়াশিং মেশিনের ভিতর সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব। আর এই ওয়াশিং মেশিনটিতে বাইরের লুকটি দেখতে পাচ্ছেন, এটা আসলে খুবই অসাধারণ, এটা আপনারা নিজে দেখলেই বুঝতে পারবেন। তো আমরা ভিতর থেকে দেখে নিই এটার ভিতরে কি কি দেওয়া রয়েছে। তো প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়াশিং মেশিনের সাথে দুটো পাইপ দেওয়া রয়েছে, আর সাথে হচ্ছে একটি ড্রেন লাইন দেওয়া রয়েছে, ড্রেন লাইন পাইপ। আর এই ওয়াশিং মেশিনে যে দুটো পাইপ দেওয়া রয়েছে, একটা হচ্ছে গরম পানির জন্য আর একটা হচ্ছে ঠান্ডা পানি দিয়েও আপনি এই ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখছেন ওয়াশিং পাউডার বক্স দেওয়া রয়েছে, আর এখানে হচ্ছে আপনি সফট লিকুইড দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ওয়াশিং মেশিনের যে ঢাকনাটি হাইড্রোলিক সিস্টেম দেওয়া রয়েছে, তো এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অটোমেটিক কিন্তু হাইড্রোলিকের মতো আপনার এই ডোরটা কিন্তু লেগে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই ওয়াশিং মেশিনের যে অপারেটিং সিস্টেমগুলো দেওয়া রয়েছে, তো সেখান থেকে একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন দেওয়া রয়েছে, স্টার্ট পুশ বাটন, তারপর প্রোগ্রাম বাটন, ওয়াটার সাপ্লাই, ওয়াটার লেভেল, স্পিন, রিন্স, তারপর হচ্ছে ওয়াশ। তো আপনারা কিন্তু এই অপারেটগুলো কিন্তু করতে পারবেন। আর এই ওয়াশিং মেশিনে আরেকটা বিষয় বলে দিচ্ছি, এই ওয়াশিং মেশিনটিতে আপনি যদি ওয়াটার সাপ্লাই যে বাটনটি দেওয়া রয়েছে, এটা যদি প্রেস করেন তাহলে হচ্ছে গরম পানির জন্য আপনার গরম পানি বের হবে, আর যদি ঠান্ডা পানি চান সেক্ষেত্রে ঠান্ডা পানিও বের হবে। আর এই ওয়াশিং মেশিনটির যে ওয়ারেন্টি রয়েছে, এই ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, হচ্ছে মোটরের ওয়ারেন্টি পাবেন, স্পেয়ার পার্টস হচ্ছে 3 বছর, আর আফটার সেল সার্ভিস পাবেন হচ্ছে 3 বছর, আর হোম সার্ভিস পাবেন হচ্ছে 3 বছর, 1 বছর ফ্রি সার্ভিস। আর এই ওয়াশিং মেশিনটির বর্তমান মূল্য হচ্ছে 49,950 টাকা। তো এরপরে যে মডেলটি দেখাবো, এটা হচ্ছে WWMTQP125। এটা হচ্ছে 12 কেজি 12.5 কেজির একটি ওয়াশিং মেশিন। আর এই ওয়াশিং মেশিনটির উপরে হচ্ছে এটা ভিন্ন রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে, তো আমি বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আর এই ওয়াশিং মেশিনটির একটু ভিতর সাইড থেকে আমরা দেখে নিই এটার ভিতরে কী কী দেওয়া রয়েছে। তো ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে পাইপ দেওয়া রয়েছে। এই ওয়াশিং মেশিনটিতেও আপনি দুইটা পাইপ পেয়ে যাবেন, আর সাথে হচ্ছে ড্রেন পাইপ তো থাকছেই। আর এই ওয়াশিং মেশিনটির যে লিকুইড সাইড দেওয়া রয়েছে, এটার বক্স কিন্তু আবার আলাদা, ভিন্ন রকম একটি বক্স, যেহেতু মডেলটাও চেঞ্জ। এখানে হচ্ছে আপনার আপনার পাউডার দিয়ে ব্যবহার করতে পারবেন, আর এখানে হচ্ছে লিকুইড। তো আপনি পাউডার এবং লিকুইড আলাদাভাবে কিন্তু এই ওয়াশিং মেশিনটিতে ব্যবহার করতে পারবেন। আর এই ওয়াশিং মেশিনটির যে ডোরটি দেওয়া রয়েছে, এটাও কিন্তু আপনার হাইড্রোলিক সিস্টেম একটি ডোর। আর এই ওয়াশিং মেশিনটির যে প্রোগ্রাম সিস্টেমগুলো দেওয়া রয়েছে, তো সেই সাইড থেকে আমরা এখন একটু দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন আপনার প্রথমে যে বাটনটি দেওয়া রয়েছে, এটা হচ্ছে পাওয়ার বাটন, স্টার্ট পুশ বাটন, তারপর হচ্ছে প্রোগ্রাম বাটন, ওয়াটার লেভেল বাটন, তারপর হচ্ছে প্রিসেট, প্রসেস, তারপরে হচ্ছে ওয়াটার সাপ্লাই। তো আপনারা কিন্তু এই ওয়াশিং মেশিনটিতে হচ্ছে ওয়াটার সাপ্লাই যে বাটনটি দেওয়া রয়েছে, তো সেটা প্রেস করে আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, এবং ঠান্ডা পানি চাইলেও আপনি ঠান্ডা পানি দিয়েও কিন্তু আপনি এই ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর এই ওয়াশিং মেশিনটির বর্তমান মূল্য হচ্ছে 46,500 টাকা। আর এরপরে যে ওয়াশিং মেশিনটি আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 6 কেজির একটি ওয়াশিং মেশিন। আর এই ওয়াশিং মেশিনটির মডেল হচ্ছে WWMTT-P60। আর এই ওয়াশিং মেশিনটির একটু ভিতর সাইড থেকে এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে আপনি ইনলেট পাইপ পাবেন হচ্ছে একটি, আর একটি হচ্ছে ড্রেন লাইন পাইপ। আর এই ওয়াশিং মেশিনটির যে প্রোগ্রামগুলো দেওয়া রয়েছে, তো সেই সাইড থেকে আমি এখন একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার যে ঢাকনাটি দেওয়া রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল। আর এখানে হচ্ছে যে প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, প্রথমে হচ্ছে আপনার যে বাটনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন অফ সুইচ, অন অফ বাটন। আর এখানে হচ্ছে স্টার্ট পুশ বাটন, তারপর হচ্ছে প্রোগ্রাম, আর তারপর যে বাটনটি দেওয়া রয়েছে, এটা হচ্ছে ওয়াটার লেভেল বাটন। আর এখানে দেখতেই পাচ্ছেন এই ওয়াশিং মেশিনটির যে একটি আপনার টাইম দেখার জন্য একটি ডিসপ্লে দেওয়া রয়েছে। আর এই ওয়াশিং মেশিনটির ওয়ারেন্টিতে থাকছে হচ্ছে মোটর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন হচ্ছে 5 বছর, স্পেয়ার পার্টস হচ্ছে 1 বছর, আফটার সেল সার্ভিস পাবেন 3 বছর, আর হচ্ছে হোম সার্ভিস পাবেন 3 বছর, তবে 1 বছর হচ্ছে ফ্রি সার্ভিস। আর এই ওয়াশিং মেশিনটির বর্তমান মূল্য দেওয়া রয়েছে 22,990 টাকা। তো ভিউয়ার্স, এই ওয়াশিং মেশিনগুলো হচ্ছে আপনি যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের ওয়াশিং মেশিনগুলো নিয়ে আমার আজকের ভিডিও। আর প্রাইসটি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন কমেন্টস বক্সে। আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।